হরে কৃষ্ণ। আমলকি একাদশী, যে ব্রত মুক্তির দ্বার খুলে দেয়। একটি ছোট আমলকি গাছের নিচে বসে ভগবানের নাম করলে মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারে না। এটা কি আপনি জানেন? একটি একাদশী গাছ আছে যার মাহাত্ম্য শুনলে যমরাজও কাঁপেন। আজ আমরা জানবো আমলকি একাদশীর মাহাত্ম্য, তার কাহিনী এবং আধ্যাত্মিক শক্তি। আমলকি একাদশী পালিত হয় ফাল্গুন মাসের শুক্লপক্ষে। এই দিন ভগবান বিষ্ণুর সঙ্গে আমলকি বৃক্ষের বিশেষ সম্পর্ক স্মরণ করা হয়। শাস্ত্রে বলা হয়েছে আমলকি বৃক্ষে স্বয়ং ভগবান বিষ্ণুর অধিষ্ঠান। এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে ব্রহ্মাণ্ড পুরাণে। একসময় ছিলেন এক ধার্মিক রাজা চিত্ররথ। তিনি নিয়মিত একাদশী পালন করতেন। তার রাজ্যে সকলেই একাদশী উপবাস ও হরিনাম করতেন। একবার আমলকি একাদশীর দিন রাজা ও প্রজারা একসঙ্গে আমলকি গাছের নিচে বসে ভগবানের পুজো করছিলেন। সেই রাতে এক ভয়ঙ্কর শিকারী সেখানে আশ্রয় নেয়। সে উপবাস করেনি, পূজা করেনি, কিন্তু সারা রাত ভক্তদের কীর্তন শুনেছিল। পরদিন তার মৃত্যু হয় এবং আশ্চর্য ঘটনা ঘটে। যমদূতরা তাকে নিতে এলে বিষ্ণুদূতরা বাধা দেন, কারণ সে অজান্তেই আমলকি একাদশী রাত্রে ভগবানের নাম শুনেছিল। এই কাহিনী শুনিয়ে স্বয়ং শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে একাদশীর মাহাত্ম্য বোঝান। এই প্রসঙ্গ পাওয়া যায় বিষ্ণু পুরাণ ও অন্যান্য পুরাণে। আমলকি ফলকে আয়ুর্বেদের অমৃত বলা হয়, কিন্তু শাস্ত্রে এটি ভক্তির প্রতীক। যেমন আমলকি দেহকে শুদ্ধ করে, তেমনি একাদশী আত্মাকে শুদ্ধ করে। এই দিনে আমলকি গাছের পূজা মানে প্রকৃতির মধ্যে ভগবানের উপস্থিতি অনুভব করা। শাস্ত্রে বলা হয়েছে একাদশী ব্রত সমস্ত পাপ নাশ করে, ভক্তি বৃদ্ধি করে, জন্মমৃত্যুর বন্ধন ছিন্ন করে। আমলকি একাদশী বিশেষভাবে পূর্বজদের মুক্তি দেয়, রোগ শোক দূর করে, ভক্তিকে দৃঢ় করে। কিভাবে পালন করবেন? সূর্যোদয়ের আগে স্নান, বিষ্ণু মন্ত্র জপ, আমলকি বৃক্ষের পূজা যদি সম্ভব হয়, সারাদিন উপবাস বা নিরামিষ আহার, রাত্রে জাগরণ ও হরিনাম। সবচেয়ে বড় কথা, হৃদয়ে ভক্তি থাকতে হবে। আমলকি একাদশী আমাদের শেখায় ভগবান কেবল মন্দিরে নন, তিনি গাছের মধ্যেও আছেন, প্রকৃতির মধ্যেও আছেন। আর সবচেয়ে বড় শিক্ষা, অজান্তে করা সুকর্ম জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভাবুন তো, এক শিকারী যে জানতোই না সে ব্রত করছে, সেও মুক্তি পেল। আর আমরা যদি সচেতনভাবে এই দিনটিকে গ্রহণ করি, আমাদের জীবনে কত পরিবর্তন আসতে পারে। এই আমলকি একাদশীতে শুধু উপবাস নয়, মনকে শুদ্ধ করুন, ভক্তিকে জাগান, হরিনামই হোক আশ্রয়। হরে কৃষ্ণা।